ব্রিজের পোস্টের ভিতর থেকে দেখেন কীরকমভাবে মাটি উঠানো হয়, তারপর দেখেন ব্রিজের পোস্টগুলো কীরকমভাবে ডাবানো হয়, সেই দৃশ্যটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হতেছে। ভিডিওটা ফুল অবধি দেখতে থাকেন। দেখেন কি অনেক অসাধারণ লাগছে। দেখেন এই ব্রিজের ভিতর থেকে কীরকমভাবে মাটি উঠায়, তারপর দেখেন ব্রিজের পোস্টগুলোকে দেখেন কীরকমভাবে ডাবানো হয়। দেখেন কি পদ্ধতিতে দেখেন যে মাটি উঠানো হতেছে। এই ভিডিওর মাধ্যমে আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন। দেখেন আমার ভারতের ভিতরে সবচেয়ে বড় ব্রিজ যেটা নির্মাণ করা হতেছে, সেই ব্রিজের পোস্ট ডাবানো হতেছে। দেখেন এই পোস্টগুলো কীরকমভাবে করা হইতেছে। এই পোস্টটা যারা দেখতে পাচ্ছেন, এই পোস্টার ভিতরে কিন্তু কুয়ার মতো রাখা আছে। এই কুয়ার ভিতরে থেকে মাটি উঠায় কীরকমভাবে আপনারা এই ভিডিওতে দেখতে পারতেছেন। সেটা কিন্তু একটা কুয়ার মতো, তারপর মাটি উঠায়, তারপরে এই ব্রিজের পোস্টটা সেটা ডাবানো হয় লাহে লাহে। নদীর মধ্যে যেগুলো পোস্ট আছে, এই পোস্টগুলা জাহাজ দিয়ে কাজগুলো করা হতেছে। দেখেন এই জাহাজের ভিতরে, এই জাহাজের উপরে কিন্তু এই ক্রেন গাড়িগুলো উঠানো হয়েছে। দেখেন কীরকমভাবে। যারা আমার পেজে নতুন ভিডিও দেখে আসেন, পেজটা ফলো করে নেবেন আর ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন যে নদীর মধ্যে কাজ কীরকমভাবে করা হতেছে, ওই যে জাহাজগুলো দিয়া আপনাদেরকে দেখানো হতেছে। পুরোটা ব্রহ্মপুত্র নদীর মধ্যে এই ব্রিজের কাজটা করা হতেছে। আমার ইন্ডিয়ার ভিতরে সবচেয়ে বড় ব্রিজ যেটা নির্মাণ করা হতেছে আমার আসামে ধুবড়িতে ব্রহ্মপুত্র নদী। দেখেন এই পুরোটা বালুর চর আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হতেছে। ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।